নমস্কার বন্ধুরা, পায়েলস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি এগ চিকেন রেস্টুরেন্ট স্টাইল চাউমিন নিয়ে। তো তোমরা ঘরে বসেই রেস্টুরেন্টের স্টাইলে কিভাবে চাউমিন বানাবে, এগ চিকেন চাউমিন, তো চলো দেখে নেওয়া যাক। ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখানে সমস্ত রকমের সবজি কেটে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ কেটে নিয়েছি, গাজর, বিনস, তারপরে তোমার একটু বাঁধাকপি, কাঁচা লঙ্কা, বকলিটা আমি সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। এখানে চাউমিনটাও আমি সেদ্ধ করে নিয়েছি হালকা মতো নুন নিয়ে। দুখানা ম্যাগি মশলা রেখেছি, চিকেন আছে, আর 4টে ডিম, তেল আর টমেটো সস আর নুন। এবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার 4খানা ডিম যেটা আমি ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেব, দিয়ে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। তো আমার ডিমের ভুজিয়া হয়ে গেছে, আমি এবার তুলে নিয়ে তার মধ্যে আবারও সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনটা আমি প্রথমে ভেবেছিলাম ভেজে করব, তারপরে ভাবলাম যে রেস্টুরেন্ট স্টাইলে যেমন চিকেনের গ্রেভি দিয়ে চিকেনটা দেয় আমি সেরকম হিসাবেই করব। তাই আমি এখানে একটা ছোট ছোট করে চিকেনের বেসটাকে কেটে নিয়েছি, বোনলেস একদম চিকেন, সেটা আমি কেটে নিয়ে প্রথমে একটু চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দেবো অল্প পেঁয়াজ কুচি, দিয়ে যেরকম চিকেন কষা করে আমি সেরকমই চিকেন কষা টাইপের করে নেব। তোমার এখানে পেঁয়াজ, অল্প পরিমাণ আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে যেরকম চিকেন কষা করে আমি সেরকমভাবে একটা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন কষা তৈরি করে নেব। চিকেন কারিটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াইতে আমি তেল দিয়ে বাকি সবজিগুলোকে আমি ভেজে নেব। সবজিগুলো আমার প্রায় অলমোস্ট ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নুন তেল দিয়ে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো অল্প অল্প করে। একবারে দিলে ভালো করে সবজির সাথে চাউমিনটা মিক্স হবে না, তাই আমি অল্প অল্প করে চাউমিনটা দিয়ে আমি সবজির সাথে চাউমিনটা মিক্স করে নিচ্ছি। চাউমিনটা সবজিগুলোর সাথে ভালো করে মিক্স করে নেবার পর আমি এখানে যে চিকেন কারিটা করেছিলাম সেটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার চাউমিনটার সাথে ভালো করে মিক্স করে আমি এবার গরম গরম সার্ভিং বলে পরিবেশন করে তোমাদের সামনে ফিরে আসছি। তো আমার আজকে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন এগ চাউমিন অলমোস্ট ডান। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর করে দেবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবে। তাহলে এরকমই সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে হলে সবার আগে তোমাদের কাছে যাতে নোটিফিকেশানটা যায়। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ পায়েলস কিচেনের তরফ থেকে। তো আজকের মতন এখানেই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।